এইটা একটা শিনের পার্সেল যেটা আনবক্সিং আজকে আমি আপনাদের সামনে করব। ইউজুয়ালি শিনের অনেক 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 পার্সেল আমার প্রায় রিসিভ করা হয়, কিন্তু এইটা আমি ভাবলাম আপনাদেরকে একটা ব্লগ করে দিই। সো ফার্স্টে আমার হাতে যেটা এসেছে সেটা হচ্ছে হেয়ার স্ক্যাল্প ম্যাসাজার। আমি এটার অনেক ইউটিউব অ্যান্ড ফেসবুকে রিভিউজ দেখেছি, সো এটা আমি একটা ইউজ করব, তাই আমি ভাবলাম শিন থেকেই অর্ডার করি। এরপরে আমি আমার ভাইনা এবং ভাগ্নের জন্য কিছু ড্রেসেস অর্ডার করি শেইন কিডস থেকে। তার মধ্যে এইটা একটা গেঞ্জি অ্যান্ড এইটা আরেকটা গেঞ্জি, দুইটাই আমার খুবই পছন্দ হয়েছে, স্পেশালি দ্য ব্রাউন ওয়ান, বাট সাইজ একটু ছোট হয়ে গিয়েছিল। সো হিয়ার ইজ আ প্রো টিপ, আপনারা অবশ্যই কিন্তু এক সাইজ বড় নেবেন। আর এখন আমি যেটা বের করলাম সেটা হচ্ছে একটা বিউটিফুল হোয়াইট টপ। এইটা সামনে থেকে এত সুন্দর, আমি রিসেন্টলি এটা পরে অবশ্যই আপনাদেরকে ভিডিও শেয়ার করব। দিস ইজ টু ডাই ফর, মানে এত সুন্দর ইউনিক ডিজাইন আমি খুব কমই দেখেছি। কামিং আপ ব্যাক টু নেক্সট, আমি শিন থেকে একটা ব্লাউজ কাম টপ অর্ডার করেছি ব্ল্যাক কালারের, বাট দেন অ্যাগেইন আমি সাইজিংয়ে একটু ভুল বুঝি, এই কারণে হয়তো বা এটা আমার একটু এক সাইজ বড় হয়ে গিয়েছে। বাট ট্রাস্ট মি, এটা ওয়ার্থ ইট, এটা আমার অনেকবার পরা হবে যেহেতু ব্ল্যাক কালার ব্লাউজ হিসেবে। অ্যান্ড এইটা হচ্ছে একটা 2 পিস সেট যেটা আমি আমার ভাগ্নির জন্য অর্ডার করেছি। এটাও খুবই সুন্দর দেখতে, সাইজটাও একটু ছোট হয়ে গিয়েছে, বাট ট্রাস্ট মি ইট ইজ ওয়ার্থ ইট। সো দ্যাট ওয়াজ দ্য হোল ব্লগ, আই মিন আনবক্সিং ভিডিও। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আর কোথা থেকে পারচেজ করেছি আমি নিচে লিঙ্কটা দিয়ে দিব। বাই।